যায় না ম্যান কত নাম দিন আমাদের হেল্প হেল্প তিনটে ম্যান আসছে আমার সামনে দিয়ে আমরা কোন পাশ হ্যাঁ দিয়ে আমি দাঁড়িয়ে আমি আছি। আছি হ্যাঁ আছি লোটো তুমি এখন এ বাসু না বাইরে বেরিয়ে বাবা এটা নক করলো কিভাবে কভার দিচ্ছিলাম আমি সেট করে বাইরে বেরিয়ে গেছে কি কভার দিচ্ছিস মানে ম্যান চলে এসেছিল তিনটে কভার দিচ্ছিস আমার চলো তো তোকে যেতে বলেছে ম্যান এসেছিল নে আমার কথা তোর কথা হ্যাঁ তোকেই বলছি ম্যান এসছে তুই বেরিয়েছিস কেন ঘরে থাকতে না পারতি আমাদের না বেলায় মরে চুলকুনি যাবো তো হয় চুলকুনি হয় তো আবার আমাকে হিলিং নেই বলার আগে হিলিং এবার নেই দুবার ভাই ভাব আমি ভাবি না লোকেশন মার্ক করা। এটা খুলেছি আয় তুই লুটবি না এই সামনে ম্যান ছিল মনে হয় Help! এটা Watch out! Watch out! এটা Watch out! Watch out! Watch out! সামনে বিপদ। Help! এ পেছনে ওরা ম্যান এসছে পিছনে ম্যান চলে এসছে এই পাথর থেকে এই দেখ আমার ভূতটাকে দেখ আমি এই দেখ হ্যাঁ বলি আলাদা থাকিস না সঙ্গে থাক সবসময় আলাদা আলাদা পুরো প্লেয়ার ওপি ফিনিশ দে রাশ করবি যাবো জোন আপাতত নেই ওখানে 41 করে জোন Awesome! আরেকটা ক্যাম্পার জোন যেতে হবে জোন যেতে হবে জানুয়ারি কি করতে বাঁচতে গেলাম
দুটো ম্যান দেখতে পাচ্ছি। ওটা 1 HP, যেটা নক করবে। এখানে ম্যান সামনে বিপদ, এই নিচে সামনে বিপদ। 4 नंबर मैंने यार आपसे लास्ट लूटो मत, एक साथ रहो। দুটো ম্যান আছে, ওটা আমি এখানে একটা ম্যানই দেখলাম। ম্যানের ফুটপ্রিন্ট আমি পাইনি, কারণ এখানে ম্যান আমি দেখেছি এখানে আসতে। জোনটা নিয়ে থাকতে হবে কিন্তু। ক্যাম্পার আছে এখানে আমার সামনে পাশে। তাহলে শেষ এইটা একটা, তো লাটটা গেল কোথায়? एक 4 नंबर भरोसा करिस ना। না, নিজের ভরসা নিতে কান্নার ভরসা বাদ দে। এই মতো আউট দেখতে হবে। আমাদের ঘরগুলোর মধ্যে একটা আছে। Victory belongs to us.